আসসালামু আলাইকুম দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। স্বাগতম যাচ্ছি আমাদের চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে। আচ্ছা, একটা সাউন্ড ইফেক্ট একটা ভিডিওর কোয়ালিটির লেভেলটাকে কতটুকু ইমপ্রুভ করতে পারে সেটা নিয়ে বলার নতুন কিছু নেই। আপনি হয়তো লক্ষ্য করেছেন আমার বিভিন্ন টেক্সট অ্যানিমেশনে বা বিভিন্ন লোয়ার টাডে আমি বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট ব্যবহার করে থাকি। আমরা অনেকেই চাই আমাদের ভিডিওগুলোতে সাউন্ড ইফেক্ট ব্যবহার করার জন্য, কিন্তু আমরা সাউন্ড ইফেক্ট বিভিন্ন স্থান থেকে বা বিভিন্ন সাইট থেকে ডাউনলোড করার সময় আমরা কনফিউজে থাকি যে আদৌ কি এই সাউন্ড ইফেক্টগুলো কপিরাইট ফ্রি, সেগুলো কি ফ্রিতে আমাদের ভিডিওতে ব্যবহার করতে। অনেকেই আছে যাদের ভিডিওতে বিভিন্ন সাইট থেকে সাউন্ড ইফেক্ট ব্যবহার করার পরে তাদের ভিডিওতে বিভিন্ন ধরনের স্ট্রাইক আসে, যেমন কপি স্ট্রাইক আসে। তো আজকের এই ভিডিওতে খুবই দুর্দান্ত তিনটি সাইট আপনার সাথে শেয়ার করব, যেই সাইট থেকে আপনার যদি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করেন এবং সেগুলো যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কোনো প্রকার স্ট্রাইক আসার কোনো সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওতে তিনটি সাইট আপনার সাথে শেয়ার করব, যে সাইট থেকে আপনার চোখ বন্ধ করে সাউন্ড ইফেক্ট আপনার ডাউনলোড করতে পারেন এবং সেটা ব্যবহার করার পরে কোনো প্রকার স্ট্রাইক আসবে না আপনার ভিডিওতে। এত কষ্ট করে একটা ভিডিও মেক করার পরে একটা সাউন্ড ইফেক্ট জাস্ট একটা সেকেন্ডে একটা সাউন্ডে আমাদের সেই ভিডিওতে স্ট্রাইক আসে। আজকের ভিডিওতে তিনটি ওয়েবসাইট আপনার সাথে শেয়ার করব এবং ওই ওয়েবসাইটগুলোতে যদি আপনারা সাউন্ড ইফেক্ট ডাউনলোড করেন তাহলে আপনার ভিডিওতে কোনো প্রকার স্ট্রাইক আসার সম্ভাবনা থাকবে না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আশিক রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন AMBD Tech ইউটিউব চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ ভিডিও মেকিং গাইডলাইন এবং টেকনোলজির নিত্য নতুন আপডেট আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। সেগুলো যদি মিস না করতে চান এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভাই, আজারে কথা বলে লাভ নাই, চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটি বিশ্বস্ত সাইট আপনার সাথে শেয়ার করব, যে সাইটগুলোর থেকে আপনারা ফ্রি সাউন্ড ইফেক্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। আমাদের লিস্টে প্রথম যে সাইটটি রয়েছে বা যে ওয়েবসাইটটি রয়েছে সেটার নাম হচ্ছে মিক্স কিট। আপনারা যদি গুগলে এসে মিক্স কিট লিখে সার্চ করেন তাহলে কিন্তু ওয়েবসাইটটি চলে আসবে। জাস্ট আপনারা গুগলে মিক্স কিট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটি শো করবে সেটার উপরে ক্লিক করবেন। বন্ধুরা, এটা হচ্ছে মিক্স কিট ওয়েবসাইট। এখানে শুধু সাউন্ড ইফেক্ট না, এখান থেকে আপনার ফ্রি ভিডিও, কপি স্ট্রাইক ফ্রি ভিডিও, তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সাউন্ড ইফেক্ট এবং ভিডিও টেমপ্লেট পেয়ে যাবেন। তো আমরা এখানে সাউন্ড ইফেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে সাউন্ড ইফেক্টের যে ইন্টারফেসটা আমাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো এখানে অনেকগুলা ফ্রি সাউন্ড ইফেক্ট রয়েছে যেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, কিংবা আপনার যদি কোনো সার্চেবল কোনো সাউন্ড ইফেক্ট থাকে সেটা এখানে সার্চ করতে পারেন, কিংবা এখান থেকে চাইলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে এবং ক্যাটাগরি সাব ক্যাটাগরি রয়েছে। যেমন এখানে রয়েছে ট্রানজ্যাকশন, আবার ট্রানজ্যাকশনের কিছু সাব ক্যাটাগরি রয়েছে। আপনার যে ট্রানজ্যাকশনের উপরে ক্লিক করেন তারপরে দেখতে পারবেন এখানে জুম, উশ, অনেকগুলো সাউন্ড ইফেক্ট বা ট্রানজ্যাকশন সাউন্ড ইফেক্ট আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। জাস্ট এখান থেকে আমরা যদি উশের উপরে ক্লিক করি, তারপরে উশ রিলেটিভের যত সাউন্ড ইফেক্ট রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে প্লে করে যে সাউন্ড ইফেক্টটা আপনার ভিডিওর জন্য প্রয়োজন সেই সাউন্ড ইফেক্টটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন। ধরেন আমরা এই সাউন্ড ইফেক্টটা আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করব, এটা আমরা ডাউনলোড করব এবং ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন ফার্স্টে ডাউনলোড আইকনটি রয়েছে, এটাতে ক্লিক করবেন, দেন এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। আমাদের সাউন্ড ইফেক্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে মূলত আমাদের যে সাউন্ড ইফেক্টগুলো প্রয়োজন, আমাদের যেগুলো প্রয়োজন পড়ে বা যেগুলো পছন্দ হয় সেগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবো। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে যে সাইটটা রয়েছে সেটা হচ্ছে পিকজেবি। আমরা পিকজেবি লিখে যদি সার্চ করি তাহলে কিন্তু ওই সাইটটি চলে আসবে। আমরা জাস্ট পিকজেবি সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করব। দেখতে পাচ্ছেন আগে গুগল আমাদের সাজেস্ট করেছে, তো পিকজেবি সাউন্ড ইফেক্ট এটা আমরা গুগলে সার্চ করব। সার্চ করার পরে পিকজেবির যে সার্চ করার পরে এখান থেকে পিকজেবির যে অফিসিয়াল সাইটটা রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো দ্বিতীয়তে রয়েছে দেখতে পাচ্ছেন pikjb.com সাউন্ড ইফেক্ট, এটার উপরে আমরা ক্লিক করব। তো এটা হচ্ছে পিকজেবির ওয়েবসাইট। এখান থেকে অনেকগুলা সাউন্ড ইফেক্ট আমরা ব্যবহার করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। এখানে যতগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে সবগুলো ফ্রি, কপি স্ট্রাইক ফ্রি,
এগুলো আমরা যে কোনো প্রজেক্টে যে কোনো ভিডিওতে আমরা ব্যবহার করতে পারবো, আর তারপরে কিন্তু কোনো প্রকার কপি স্ট্রাইক আসবে না। এখান থেকে যেগুলো প্রয়োজন বা যেগুলো আমাদের পছন্দ হয় সেগুলো আমরা প্লে করে করে এখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করে নিতে পারবো। এখান থেকে আমরা ডাউনলোড করার জন্য আমরা ডান পাশে ডাউনলোড আইকন পেয়ে যাব, সেখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং কিন্তু শুরু হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে আমাদের এইগুলো আমাদের দুইটা সাইট, এবং লাস্ট তৃতীয় নাম্বার যে সাইটটা সেটা হচ্ছে ইউটিউবের অডিও লাইব্রেরি। ইউটিউবের অডিও লাইব্রেরিতে কিন্তু অনেক ধরনের সাউন্ড ইফেক্ট রয়েছে। তো আমরা ইউটিউবের অডিও লাইব্রেরিতে ভিজিট করব। তো আমরা গুগল ক্রমে চলে যাব এবং এখান থেকে আমরা youtube.com এর যে ওয়েবসাইটটি রয়েছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের ডেস্কটপ সাইটটা আমরা অন করে দিব। অন করে দেওয়ার পরে আমাদের ইউটিউব এখান থেকে আমাদের লোগোতে ক্লিক করব এবং এখান থেকে ওয়েট স্টুডিওতে চলে যাব। তো আমরা আমাদের ওয়েট স্টুডিওতে চলে আসলাম। একটু সময় নেবেন, নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু স্লো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা ওয়েট স্টুডিওতে চলে আসলাম। আসার পরে এটাকে আমরা জুম করব। জুম করার পরে দেখতে পারবো অডিও লাইব্রেরি, একবার লাস্ট যে অপশনটা রয়েছে অডিও লাইব্রেরি। বন্ধুরা আসার পরে এটাকে একটু জুম করব। জুম করার পরে লাস্ট যে অপশনটা রয়েছে অডিওর যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউটিউবের অডিও লাইব্রেরি। এটা ইউটিউব অফিসিয়ালভাবে তাদের ক্রিয়েটরদের জন্য মূলত অ্যানালাইজ করেছে। এখানে যত মিউজিক, যত সাউন্ড ইফেক্ট যা পাওয়া যায় সম্পূর্ণ ফ্রিতে। এগুলো তাদের ক্রিয়েটরদের জন্য তারা মেক করে রেখেছে। এগুলো সম্পূর্ণ ফ্রি। যে কোনো প্রজেক্ট, যে কোনো ভিডিওতে এই মিউজিক এবং সাউন্ড ইফেক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে ফ্রি মিউজিক রয়েছে এবং আমরা সাউন্ড ইফেক্ট দেখব যে কী কী সাউন্ড ইফেক্ট এখানে পাওয়া যায়। এখান থেকে প্লে করে করে যেটা আপনার পছন্দ বা আপনার ভিডিওর জন্য যেটা প্রয়োজন সেই সাউন্ড ইফেক্টটা এখান থেকে আপনার ডান পাশে একটা ডাউনলোড আইকন দেখতে পারবেন, সেটাতে ক্লিক করলে আপনার এই সাউন্ড ইফেক্টটা আপনার ডাউনলোড হয়ে আপনার স্টোরেজে চলে যাবে। বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওর সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি এই বিষয় নিয়ে কোনো প্রকার কনফিউজ বা কোনো প্রকার মত বিনিময় থাকে সেটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন, কিংবা ফেসবুকে আমাদের একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে একটি পোস্ট করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।